चैनल वन अपोलो कैंसर सेंटर ऑर्गेनाइज्ड अ प्रेस कॉन्फ्रेंस इन द प्रेजेंस ऑफ डॉक्टर अंशुमन रॉय एनेस्थियोलॉजिस्ट डॉक्टर सुरेंद्र सिंह भाटिया डायरेक्टर ऑफ मेडिकल सर्विसेज ईस्टर्न रीजन अपोलो हॉस्पिटल एंटरप्राइज लिमिटेड डॉक्टर तरुण जिंदल सीनियर कंसल्टेंट यूरो ऑन्कोलॉजी एंड रोबोटिक सर्जन डॉक्टर अनिर्बन मुखर्जी एसोसिएट सर्जन यूरो ऑन्कोलॉजी अपोलो हॉस्पिटल कोलकाता ऑन 7th ऑफ जून एट द पार्क कोलकाता नाउ लेट्स सी द होल प्रेस कॉन्फ्रेंस फ्रॉम आवर चैनल एंड डोंट फॉरगेट टू सब्सक्राइब चैनल वन डिजिटल मीडिया सिटी ऑफ कोलकाता बट टू द एंटायर रीजन एंड रोबोटिक सर्जरी हैज बीन वन ऑफ आवर प्राइम पिलर्स इन ब्रिंगिंग दिस न्यू टेक्नोलॉजी टू द ईस्टर्न पार्ट ऑफ द कंट्री वी हैव डेवलप्ड एडवांस्ड प्रोसीजर्स and urology nephrology procedures are extremely tiring extremely complicated and because of many related aspects which are there for urology we bring robotic procedures which improve outcome improve stay har patient ko benefit dilane ke liye we stand behind and we are very happy that Dr. Tarun Jindal, who's our lead robotic surgeon in uro-oncology, has been able to undertake a very, very difficult procedure in a very precise manner. And his team, which included Dr. Anshuman, we congratulate Dr. Anshuman to be part of this team. And that is why today we are honored not only to celebrate the surgical team as a surgeon, but also the anesthesia team, which forms a very important part of such a complicated procedure. So welcome Dr. Tarun and welcome Dr. Anshuman. I'll leave the rest of the description and all the process that has been undertaken. We also thank the son, Mr. Datta, who will be present here to give a testimonial as to how the procedure went. We are thankful to Mr. Datta, who will join us shortly for this celebrated occasion. Thank you all. Thank you very much. Thank you, Dipanita ji. Thank you for you all for coming and being a part of this initiative. So this basically, ami apnake Bangla te, Hindi te, or English te to explain korte chaichi. Mane ke why are we so excited about this procedure? Amra ki achieve korte peyechi ei procedure kor. Can I have the slides, please? So, যে ইন্ডেক্স পেশেন্ট ছিল সে হি ওয়াজ অ্যারাউন্ড 72 ইয়ার্স বা 72 ইয়ার্স এ ওর একটা কিডনিতে ক্যান্সার হয়েছিল ক্যান্সারটা শুধু কিডনিতে সীমিত ছিল না কিডনি থেকে ক্যান্সারটা বেরিয়ে একটা কল যেখান থেকে পুরোটা আমার বডি থেকে ব্লাড হাঁটে যায় তার মধ্যেও কলটা সে টিউমারটা ছিল তো আমি আপনাকে স্লাইডে থ্রু দি স্লাইডস আই উইল বি স্লাইং টু এক্সপ্লেইন অ্যাজ টু What was this tumor like and মানে এটাতে কি কমপ্লিকেশন চান্স ছিল কিভাবে আমরা এটাকে ম্যানেজ করতে পেরেছি আর কি কি অ্যাডভান্টেজ আমরা পেশেন্টকে দিতে পারি সো আপনারা সবই জানেন দিস ইজ দি সিস্টেম আপনারা আমাদের যে একটা হার্ট থাকে হার্ট থেকে ব্লাড পুরো বডিতে যায় যেটা আপনি লালটা দেখছেন দিস ইজ দি অ্যাওরটিক সিস্টেম অর দি আর্টেরিয়াল সিস্টেম যেটা দিয়ে আমরা পুরো মানে বডিতে হার্টে অক্সিজেনেটেড সাপ্লাই ব্লাড যায় আপনি যে নীলটা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরো বডি থেকে ব্লাডটা ফিরে আছে যেটা আপনি দেখছেন এটা হচ্ছে ইনফিরিয়ার ভিনা কাভা এই কল দিয়ে পুরোটা ব্লাড ফ্রম দি লোয়ার পার্ট অফ দি বডি গোস টু দি হার্ট সো প্র্যাকটিক্যালি এভরি মিনিট অ্যারাউন্ড 4 লিটার্স অফ ব্লাড এখান থেকে পুরো কালেক্ট হয়ে হার্টে যায় এবার যদি আমরা কিডনি পাশে যাই কিডনি আমাদের বডিতে একটা ভীষণ ভ্যাসকুলার অর্গান মানে যদি কিডনি না থাকে আমরা বেসিক্যালি সার্ভাইভ করতে পারবো না তো পুরোটা ব্লাড সাপ্লাই আমাদের যে বডিতে থাকে সেটা কিডনি থেকে থ্রু যায় কেন যায় কেন কিডনিটা সে ব্লাডটাকে ডিটক্সিফাই করে যে টক্সিনস আমাদের বডিতে থাকে যে ব্লাডে থাকে সেটা পিউরিফাই করে তো সম্পূর্ণ ব্লাড সো প্র্যাকটিক্যালি এভরি মিনিট কিডনি রিসিভস 3.5 টু 4 লিটার্স অফ ব্লাড কিভাবে যায় এটা যেটা আমি দেখালাম ওটা দিয়ে একটা আর্টারি যায় যেটা কিডনিটাকে ব্লাড দিয়ে যায় অ্যান্ড কিডনি থেকে ব্লাড বেরিয়ে ইট কামস ফ্রম দি রিনাল ভেইন অ্যান্ড এটা যে হলো ইনফিরিয়র ভিনা কেভা আপনি দেখতে পাচ্ছেন এই ব্লাডটা ফ্লো নিচন থেকে উপরে গিয়ে ডাইরেক্টলি হার্টে কানেক্ট করে এবার আপনি ভাবুন একটা মানুষের যদি কিডনি ক্যান্সার হয়েছে কিডনি টিউমার হয়েছে সেটা কিডনিতে নয়
কিডনি থেকে বেরিয়ে কলে ভিতরে ঢুকিয়ে যদি এখানে ঢুকে যায় তখন কি হবে, যদি ওখানে একটা ব্লক করবে মানে ব্লাড সার্কুলেশনটাতে প্রবলেম পড়বে। সো বেসিক্যালি ব্লাডটা যে স্মুথলি যাওয়ার কথা আছে সে হার্টে ব্লাডটা পৌঁছাবে না। যদি হার্টটা হার্টের দিকে ব্লাড প্রপারলি যাবে না মানে এখানে কালেক্ট হবে, ওর পাটাটা ফুলে যাবে, ইনডাইজেশন প্রবলেমস, প্রেশার ইস্যুস, হার্টের ইস্যুস, রিদম ইস্যুস, তো অনেকটা সাইজ সিমটমসটা এর জন্য হয়। তার সঙ্গে এটা শুধু ক্লট নয়, এটা তো প্র্যাকটিক্যালি ক্যান্সার আছে যেটা কিডনি থেকে বেরিয়ে এখানে চলে গেছে। তো যখন আমরা এরকম জিনিসটাকে অপারেট করি টার্গেট আছে কি আমরা পেশেন্টটাকে ক্যান্সার মুক্ত করতে চাইছি, তো সেই জন্য এই টিউমারটাও আমাকে বের করতে হবে। কিন্তু যে টিউমারটা আছে দিস ইজ ইনসাইড আ ভেসেল উইচ ইজ হ্যাভিং আ সার্কুলেশন অফ 3.5 লিটার্স এভরি মিনিট। সো আমাকে কিভাবে করতে হবে, তো এটা জাস্ট দেখাবার জন্য বলছি কি আমাদের যখন এরকম ক্লটটা থাকে তো আমরা এখানে কিডনিটা মানে এটা ভেসেলটাকে ক্ল্যাম্প করি, বন্ধ করি টেম্পোরারিলি, এখানে বন্ধ করি আর তার সঙ্গে যে বান সাইডে সাপ্লাই আছে ওটাকেও একটু বান করে দিই। তো তারপর আমরা এই সেগমেন্টটাকে আইসোলেট করতে পাই, তারপর আমরা এখানে কেটে এই জিনিসটাকে বের করি। কিন্তু এটা যত আপনাকে ইজি লাগছে এত ইজি নয়, কেন টেম্পোরারিলি আমরা কী করেছি প্র্যাকটিক্যালি বডি থেকে যতটা ব্লাড যাওয়ার কথা ছিল টু দি হার্ট উই হ্যাভ স্টপড ইট। সো দে আর লট অফ ইমপ্লিকেশনস, মানে এ আমরা অনেকক্ষণ করতে পারি না, উই ক্যান ডু ইট অনলি ফর 10 to 15 মিনিটস, তার থেকে বেশি যদি করবো তখন হার্টে ব্লাডই যাবে না, তখন আমরা কীভাবে ম্যানেজ করবো। সো অ্যাট দিস পার্টিকুলার পয়েন্ট দের আর লট অফ অ্যানাস্থিসিয়া ইস্যুস, যেটা যদি আই উইল রিকোয়েস্ট ডক্টর অংশুমন টু হাইলাইট অ্যাজ টু আমাদের পক্ষে যখন আমরা এই জিনিসটা করি তখন কী কী সমস্যা অ্যানাস্থিসিয়া পার্সপেক্টিভ থেকে থাকে। Thank you, Bhatia sir, about a kidney disease. So giving anesthesia to a normal patient and giving anesthesia to this particular type of patient makes a lot of difference because you have to be more careful, more vigilant, and you have to be very, very proactive in taking all your decisions. Now, as Dr. Jindal said, that this is a very crucial time when he has, water is coming from the corporation to your tank. The tank is, suppose, your heart. Now, what he has done, he has blocked the water supply from the corporation to the tank. Now, the tank is our heart. For example, just for your knowledge, I am explaining. Now, once the blood supply to the tank is gone, what will happen? The blood is already circulating inside the body. So, if there is no supply of blood into the heart will, first thing is that there will be a hypotension. Hypotension means decrease in the blood pressure in our terminal. At the same time, patient will start having irregular heartbeats. Okay. And if this irregular heartbeats continues for some time, ultimately patient will land up in heart failure because of lack of blood supply to the heart. Telling him, okay, 5 minutes over, 7 minutes over. So he was also alerted. কি না মানে এই শর্ট টাইমের মধ্যে আমাকে কাজটা করে বেরিয়ে যেতে হবে। তো আফটার দ্যাট হোয়াট হ্যাপেন্স দেন হি কাট থ্রু দ্যাট মেইন ভেসেল উইচ ইজ কল ইনফিরিয়ার ভেনা কেভা, দেন হি রিমুভ দ্য টিউমার অ্যান্ড উইথ দ্য টিউমার উইথ দ্য কিডনি দ্য হোল থিং হ্যাজ বিন রিমুভ। নাও দেয়ার ইজ ওয়ান মোর অ্যাসপেক্ট অফ দিস দ্যাট আফটার দ্য হোল থিং ইজ ডান দেয়ার ইজ আ কাট ইন টু দ্য ইনফিরিয়ার ভেনা কেভা অর দ্য মেইন ব্লাড ভেসেল। Now he will start to suture it, put stitches into the vessel. Now here is one of the concern that some amount of air may go inside the circulation. Again, at that particular point of time, I have to be very, very vigilant and I will observe the monitor that whether there is any change in the blood pressure, whether there is any change in the heart rate, and immediately I have to inform the surgeon. Luckily, for that case, it didn't happen. Because Darun has done his job very, very meticulously. He was extremely careful and whatever steps he was doing in a very gentle way so that nothing happened. Done in open surgery. You can see these are the all incision lines from where the cut are made. And there are a lot of complications. Patient needs to stay in the hospital for 10 to 12 days. Now it has come down to 2 to 3 days to 4 days maximum, depending on the other parameters of the patient. Correct, sir. So,
আর এগুলো ইনসিজেন্সটা ছিল দেখছেন মানে এত বড় মা তো মাঝখানে দিতে হতো বা এরকম ইনসিজেনটা দিতে হতো যত বড় ইনসিজন থাকবে তত বিশাল কমপ্লিকেশনস পেন হসপিটাল পেশেন্ট মানে আমার মনে আছে যখন আমি স্টুডেন্ট ছিলাম তখন তিনজন পেশেন্ট অপারেট হয়েছিল আইভিস্ট্রোমেক্টমি দুটো মারা গেছিলেন একটা পেশেন্টটা জাস্ট বেঁচেছে সেটাও মানে তিন মাস হসপিটালে থাকার পর বেরোলো সেটা অ্যাকচুয়ালি সে পেশেন্টের ছবিটা আছে দেখছেন এত বিশাল হার্নিয়াও হয়ে গেছে কেন সে বডিটা এত সময় পায় না হিলিং এর জন্য ইটস আ ভেরি কমপ্লেক্স কেস We have very messy surgery, five surgeons scrubbed in, large incision, lot of blood transfusions. এবার আমি আপনাকে যে গুরুত্বটা দিতে চাইছিলাম ওটা আপনি দেখবেন এ আছে যে একটা ভিডিও আপনারা দেখাচ্ছি কেন জাস্ট রান দিস ভিডিও সো আপনি দেখুন এটা যদি আমরা ইনজুরি করি কি মানে ইট ইজ দি দিস ইজ দি অ্যামাউন্ট অফ ব্লাড ওয়েস্ট লিক্স ফ্রম দিস ভেসেল এই ভেসেলটা কোনো আপনাকে সময়ই দেবে না যদি একটাও ভুল হবে মানে এই পেশেন্টটা বাঁচানো ইজ ভেরি ভেরি ডিফিকাল্ট জব সো এই ভেসেল থেকে আড়াই থেকে সাড়ে তিন লিটার প্রত্যেক মিনিটে ব্লাড যায় সো ইট ইজ ভেরি ডিফিকাল্ট সো ইট ইজ জাস্ট টু শো মানে এটা তো একটা পিঙ্ক মডেল আছে কিন্তু এটা আমরা স্টুডেন্টটাকে দেখাই কি দিস ইজ দি অ্যামাউন্ট দিস ইজ হোয়াট ইউ আর ডিলিং উইথ দি ডা ভিঞ্চি এক্সআই সিস্টেম দিস ইজ দি লেটেস্ট স্টেট অফ দি আর্ট সিস্টেম উইচ ইজ অ্যাভেলেবল ওনলি ইন দি ইস্টার্ন জোন ওনলি ইন অপোলো হসপিটাল অ্যান্ড অ্যাজ আ ভার্চু অফ উইচ আই মিন দিস ইজ দি অ্যাডমিনিস্ট্রেটিভ ভিউ অফ আর সিইও অ্যাজ ওয়েল অ্যাজ আর ডিএমএস স্যার দ্যাট উই হ্যাভ ব্রট দিস মেশিন অ্যান্ড দিস মেশিন ইজ ডুইং ওয়ান্ডার্স ফর আস এটু জাস্ট ব্রিফ করতে চাইছি যে এটা রোবোটিক সিস্টেমটা কি অদ্ভুত আছে সো এই যে আপনি দেখছেন এটা হচ্ছে রোবট এটা হচ্ছে স্ট্যাক যেখানে আমরা অ্যাসিস্ট্যান্ট যেটা বসে থাকে ও এখান থেকে দেখে আর এই হচ্ছে মেশিন যে ওয়ার দি ম্যাজিক হ্যাপেন সো আমরা এখানে বসি অ্যান্ড থ্রু দিস প্ল্যাটফর্ম আমরা অপারেট করি ও এরকম সার্জারির জন্য না আপনার হাত সব থেকে বেস্ট আছে তো সে আইভিসি রিপেয়ার মানে ইন্ট্রেভিনাকে বা রিপেয়ার ক্ষেত্রে এত ভালো নয় রোবোটিক সিস্টেমে আপনি দেখবেন এরকম ইনস্ট্রুমেন্টসটা থাকে তো আপনার যেমন রিস্টটা মুভ করে যেরকম আপনার হাতটা মুভ করে এক্স্যাক্টলি সেরকম এই ইনস্ট্রুমেন্টটা মুভ করে সো যেটা আমরা ওপেন করতাম স্কার দেখুন হার্নিয়া দেখুন অ্যান্ড দিস ইজ দি পেশেন্টস পিকচার মানে এরকম অদ্ভুত একটা জিনিস হয়েছে যেটা রোবোটিক সার্জারি দিয়ে দ্বারাতে আমরা অ্যাচিভ করতে পারি স্মল স্মল স্কার্স পেশেন্টস প্র্যাকটিক্যালি পেনলেস ছিল ফার্স্ট ডেতেই হাঁটা চলা স্টার্ট ফার্স্ট ডেতেই খাবার দাবার স্টার্ট উইদিন ফোর ডেজ পেশেন্ট বাড়ি যেতে পারে সো এই ভিডিও এনি কোয়েশ্চেন্স আই উইল বি হ্যাপি টু অ্যাড্রেস